কমাই দিব ভাই, কমাই দিবেন। 1 লাখ টাকার ফ্রিজ দাম কমাই দিয়ে রাখবো মাত্র 67,000 টাকা। 67,000 টাকা। জি, এবার দেখেন এই কালারটা ভাই পছন্দ হয়েছে ভাই। ভাই খুবই চমৎকার, এই কালারটা কিন্তু ভাই আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর এই ফ্রিজটা। আসলে আমি এখানে জায়গা দেখেন চিপি তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি স্পেশাল ভাবে এখানে দাঁড়া করেন তাহলে বুঝতে পারবেন এই কালারটা কালার কত ফ্রিজটা সুন্দর। অনেক জোস। এবং এটার ভিতর সাইডটা দেখেন কত বড়, 3টা থাক দেয়া, মানে এটা কি ডিপ। এবং নরমালটা দেখেন ভাই, নরমালটা দেখেন, এই দেখেন নরমালটা কত সুন্দর, দেখছেন? তো আপনারা এই জন্যই বলি যে ভীষণের ফ্রিজ কিনেন, আপনারা একদম 100 পাবেন। জি, লিটারের 238 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, দেখেন উপরে নরমাল, আচ্ছা নিচে ডিপ কিন্তু। ও আচ্ছা, এটা আবার কি ড্রয়ার ফ্রিজ? জি, ড্রয়ার ফ্রিজ, কিন্তু আপনি দেখেন এটা খুবই মজবুত কিন্তু, দেখেন ভাই ভাঙবে না? না কই, আমি তো ফেলেই দিলাম। দেখেন আবার এই যে ভিতরে কিন্তু অনেক ওজনের 5 কেজি ওজনের একটা ইউ আছে, দেখেন তারপরে কিন্তু দেখেন ফ্রিজে কিছু হয়নি। কালার গুলো সুন্দর, এই মিররটা অনেক সুন্দর। ও এটা তো আরো বড়, এটা কিন্তু অনেক বড় ভাই, 1 2 3 চারটা থাক কিন্তু। হ্যাঁ আপনারা দেখেন নিচে নরমাল, দেখেন নিচে নরমাল, অনেক সুন্দর কিন্তু এই ফ্রিজটা তো সুন্দর। হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ এটা 305 লিটারের ফ্রিজ, এটার মধ্যে মিরর अवेलेबल আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার अवेलेबल আছে। জাস্ট আচ্ছা হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন, 952 নাম্বারটা আমার, ওই নম্বরে ফোন নক দিবেন, ইনশাআল্লাহ আমি কালার দেখাই দেব, কোনো অসুবিধা নেই। জোস একটা ফ্রিজ, এটাও কিন্তু অনেক জায়গা 50-50 ফ্রিজ কিন্তু এটা, আপনারা খেয়াল রাখেন, পুরো 50-50 ফ্রিজ। এটা আর কি কালার ভাই দেখেন ভাই এত চমৎকার, যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে, যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে। জি দেখেন 217 লিটার একসাথে দেখাইবেন, দেখেন চারটা থাক কিন্তু, চারটা থাক। আবার এখানে কিন্তু এই যে এগুলো খুব মজবুত ভাই, অনেক এখানেও আপনারা ছোটখাটো আইটেম অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে। এটার মধ্যে আরো 3টা কালার, কিন্তু এইটার কালারটা তো ভাই একলাই যথেষ্ট ভাই, একের ভিতরে 10। জি, যারা কালার বেশি পছন্দ করেন তারা তাড়াতাড়ি নক দিয়ে, আর ডেলিভারি যারা ফ্রি নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে নিতে পারেন। জি, আপনি যে আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে, আমরা কিন্তু ডেলিভারি চার্জ নেই। প্রথম 10 জনকে, মানে যারা ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করবেন তাদের জন্য প্রথম 10 জনকে শুধু সিঙ্গেল ডোরের ফ্রিজগুলো, ডাবল ডোর ফ্রিজটা বাদে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আমি কিন্তু চলে আসলাম আবারও সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, এবং এখানে কিন্তু আসলে আপনারা রয়েলেকে পেয়ে যাবেন। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভীষণ ফ্রিজ নিয়ে তো নতুন নতুন ভিডিও আপনি সব সময় দিচ্ছেন, চমক দিচ্ছেন, আবার কিছু না কিনলেও ফ্রি দিচ্ছেন। তো এবার কি অফার আছে ভাই? এবারও আপনাদের ভিউয়ারদের এবং সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটা গিফট থাকবে। আমাদের এই ভিডিওটা আজকে নভেম্বর মাসের, এই ভিডিওতে যদি নভেম্বর মাসের মধ্যে মাত্র 20,000 ভিউজ হয়, মাত্র 20,000, আপনার চ্যানেলে কিন্তু লাখ লাখ ভিউজ হয়, অনেক সাবস্ক্রাইবার, সবাই মিলে যদি একটু এটাকে লাইক কমেন্ট শেয়ার করে যদি ভিডিওকে 20,000 সাবস্ক্রাইবার 20,000 ভিউজ হয়, তাহলে সৌভাগ্যবান 2 জনকে আমরা একটা ভালো একটা গিফট দিয়ে দেব। 2 জনকে দিবেন? 2 জনকে দেব, একজন করে, 2 জনকে। একজনকে দিবেন? জি, এখন 2 জনকে দিয়ে দেব। এখন 2 জনকে দিবেন? জি 2 জনকে দিব। কি দিব আপনি বলেন? আমার শোরুমে কিন্তু অনেক ছোট আইটেম আছে। দেখ আমার মাথার উপরে এই যে রাইস কুকার আছে। আচ্ছা, এখন এই যে এই রাইস কুকারটা একদম ভিতরে কিন্তু মাল আছে ভাই, অনেক ওজন। 2 জনকে কিন্তু এই যে রাইস কুকারটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেব, মানে কোনো কিছু কেনা লাগবে না? কিচ্ছু কেনা লাগবে না, ফ্রিজ কেনা লাগবে না, দিয়ে দেব। আচ্ছা, আর যাই হোক, এখন কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু এটা পাবেন। তাহলে আমরা কাকে সিলেক্ট করবো, যারা বেশি বেশি শেয়ার করবেন এবং ভালো কমেন্টস করবেন, ওদের মাধ্যমে ওদের মধ্যে থেকে আমরা সৌভাগ্যবান 2 জনকে দেবো, রাইস কুকারটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। জি, আচ্ছা। তো ভাই যারা তো ভিডিও দেখবে ওরা তো গিফট পাইলো। জি, তো যারা ফ্রিজ কিনবে এত কষ্ট করে টাকা খরচ করে, তাদের জন্য কি আছে? যে তাদের জন্য যাদের স্বপ্নের ফ্রিজ ছিল, একটা কিন্তু স্বপ্নের ফ্রিজ সবার থাকে, সবাই, হ্যাঁ, যে স্বপ্নটা তাদের পূরণ করতে পারে, এই জন্য ভীষণ ফ্রিজে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো। এবং ডাবল ডোর কিন্তু একটা ফ্রিজ আসছে ভীষণের, ওইটাতে একটা বড়সড় একটা দামাদা থাকবে, বড়সড় ধামাকা থাকবে, একবার বড়সড় ধামাকা থাকবে, এত কমাই দেবো। মানে ওটা মানে মানুষ চিন্তা করে আমি একটা ডাবল ডোর ফ্রিজ কিনি, ওটা কিন্তু স্বপ্নের, মানে হয়তো দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলির আমরা যারা আছি তারা কিন্তু দেখা যায় কোনো কারণে ফ্রিজটা কেনা হয়ে ওঠে না, অনেক দাম, 1 লাখ টাকার একটা ফ্রিজ। এই 1 লাখ টাকার ফ্রিজটা আমরা এত কমাই দিব, মানে যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু এটা কিনতে পারবে। এটা কমাই কত টাকা রাখবো করে দিবেন আর কি? জি, এটা কমাই আমরা কত টাকা রাখবো এটা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। যে আমরা সবসময় ছোট ফ্রিজ গুলো দিয়ে শুরু করি, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে ভীষণে। দেখেন আচ্ছা, এই ফ্রিজটা মানে নতুন আসছে ভাই? যে একদম নতুন আসছে, এটা নতুন আসছে না? জি, এটা কি এই ফ্রিজটা দেখাইতে পারি না? এই যে এই মাত্র খুলতে, যে দেখেন আমি এখনো মানে খুলতেই পারি না, সময় পাই না ভাই। আচ্ছা, দেখছেন এই যে এই মাত্র একবার ইনটেক ফ্রিজ, সুপার ইনটেক যারা দেখেন একবারে কালারও কিন্তু কত সেফটি ভাই? এটা 10 সেফটি ফ্রিজ, 10 সেফটি না? ভিতরে জায়গা কিন্তু খাটো হলেও কিন্তু ভিতরে জায়গা আছে। দেখেন এটা হলো নরমাল। ও মানে ছোটর ভিতরে কি 50-50? জি 50-50। আর এই দেখেন এগুলো কিন্তু অনেক মজবুত, আরএফএল এর ভাই নো কম্প্রোমাইজ, আরএফএল এর প্লাস, বলার কিছু নাই। জি এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা এমআরপি হলো 29,300,
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো ধরেন 23,850 টাকা আসে। 175 লিটার, নেট ভলিউম হলো 150 লিটার। আচ্ছা, আর বিশনের কোনো ফ্রিজের সাথে আপনার স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। অনেকে দেখা যায় ফ্রিজও বিক্রি করে প্লাস একটা স্টেবিলাইজার বিক্রি করে 2-3 হাজার টাকা লাভ করে, কিন্তু এটা কিন্তু দোকানদাররা করে। কিন্তু আমাদের ব্লগ দেখেন যারা দেখেন তারা যাতে প্রতারিত না হয় সেজন্য আমরা এটা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, কোনো ফ্রিজের সাথে আপনার স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। জি, এটা এমআরপি হলো 29,800, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 23,850 টাকা। 23,850 টাকা। জি জি। আর সৌভাগ্যবান 10 জন কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। আচ্ছা, আবার এই একটা ফ্রিজ আছে, এই ফ্রিজটাও কিন্তু আমরা লাস্ট ভিডিওতে দেখাইতে পারিনি। আজকে কিন্তু নতুন চমৎকার একটা কিন্তু অসাধারণ একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও তো 50 না, এটা 55 মানে 60। জি, এটা হচ্ছে 50-60 ফ্রিজ, মানে ডিপটা একটু ছোট, নরমালটা একটু বড়। যাদের নরমাল বড় প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারেন। যাদের টুনাটুনি সংসার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, মানে একদম সুইটেবল। অথবা ফার্মেসিতেও অনেকে ইউজ করে, ব্যাচেলররা ইউজ করে এই ফ্রিজটা, তাদের জন্য। ব্যাচেলর প্রাইস কত আসবে ভাই? এটার নেট ভলিউমটা হলো 142 লিটার, গ্রস ভলিউম 148 লিটার। এটার প্রাইস হলো 28,500 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 22,800 টাকা। 22,800 টাকা, এত বড় ফ্রিজ? জি জি, মাত্র 22,000। ভীষণের আরো চমক থাকবে, মানে প্রত্যেকটা ফ্রিজ আপনার বাজেটেবল থাকবে। মানে আপনার দেখবেন 22 থেকে 35 এর মধ্যে দেখবেন ম্যাক্সিমাম ফ্রিজ পেয়ে যাবেন। ম্যাক্সিমাম ফ্রিজ চলে আসবে। জি জি জি। ওকে, তারপরে কি দেখবো ভাই? এরপরে দেখেন আর চমৎকার কালার নিয়ে আসছে। দেখেন মানে কালারের কিন্তু অভাব নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছে এখন তো এখানে একটা কালার দেখাচ্ছি, একটা সাইজে একটা কালার দেখাচ্ছি। এছাড়াও আমাদের 2-3টা করে কালার স্টক আছে, স্টকে আছে, अवेलेबल আছে। এবার দেখেন এই কালারটা ভাই পছন্দ হয়েছে ভাই। ভাই খুবই চমৎকার, এই কালারটা কিন্তু ভাই আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর এই ফ্রিজটা। আসলে আমি এখানে জায়গা দেখেন চিপাচিপি তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি স্পেশাল ভাবে এখানে দাঁড়া করেন তাহলে বুঝতে পারবেন এই কালারের ফ্রিজটা অনেক জোস। এবং এটার ভিতর সাইডটা দেখেন কত বড়, 3টা থাক দেয়া, মানে এটা কি ডিপ। এবং নরমালটা দেখেন ভাই, নরমালটা দেখায়, এই দেখেন নরমালটা কত সুন্দর, দেখছেন? তো আপনারা এই জন্যই বলি যে ভীষণের ফ্রিজ কিনেন, আপনারা একদম 100 পাবেন। জি জি। আর ভীষণের এটা কত সেফটি পড়বে ভাই? কত সেফটি হিসাবে 12 সেফটি হয়, এটা 180 লিটার। আর নেট গ্রস ভলিউম 202 লিটার। আচ্ছা, 202। এটার মধ্যে 2 থেকে 3টা কালার अवेलेबल আছে আমাদের কাছে। আচ্ছা, এটার এমআরপি হলো আপনার 35,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসে 28,500 টাকা। 28,500 টাকা। জি জি, বাজেটেবল। 28,500 টাকা হলে কিন্তু আপনারা এই ভীষণের এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। বিশেষ প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600, মানে এই কথাগুলো সবসময় বলবো না, এখনই বলে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, যার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে। আর এই যে 5 স্টার এনার্জি রেটিং এবং 100% অথেন্টিক প্রোডাক্ট। কিন্তু আমরা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিই। আচ্ছা আচ্ছা, এটা সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিনলে আপনি এই অনলাইন রেজিস্ট্রেশনের সুবিধাটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। যে অনলাইন রেজিস্ট্রেশন করলে সুবিধা হলো আপনার যদি ওয়ারেন্টি কার্ডটা যে কোনো এনি হাউ যদি মিসিং হয়ে যায়, আপনি কিন্তু ওয়ারেন্টি থেকে বঞ্চিত হবেন। কিন্তু রেজিস্ট্রেশন করে দিলে কিন্তু আপনার এই যে ওয়ারেন্টি কার্ড যদি মিসিংও হয়ে যায়, কিন্তু আপনি সার্ভিসটা 100% পাবেন। আর ফ্রিজ কেনার সময় অবশ্যই বডির গায়ে যে বারকোড, আমরা বিগত ভিডিওতে দেখাইছি, বারবার দেখাই দিই যাতে আপনি প্রতারিত না হন। বডির গায়ে একটা বারকোড থাকে এবং ওয়ারেন্টি কার্ডে একটা বারকোড থাকে। বারকোডটা আপনার মিলাই নেবেন এবং অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। আচ্ছা, তারপরে কি এর পরবর্তীতে 180 লিটার সেম আরেকটা মিরর। এটা না, এটা কিন্তু মিরর। জি জি, এটা হলো গ্লাস ডোর, এটা গ্লাস ডোর, এটা কিন্তু গ্লাস, এটাও কিন্তু বাই গ্লাস, এটাও গ্লাস এটা হলো টেম্পার গ্লাস, এটা মিরর গ্লাস। এটা মিরর গ্লাস। জি সেম, দেখেন এই দেখেন সেম ফ্রিজ। তো আপনারা দেখেন 50-50 অনেক আকর্ষণীয় চমৎকার কিন্তু। হ্যাঁ, এটা কত লিটারের? এটা 180, এটা 180 লিটার। জি। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটার এমআরপি হলো 36,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 29,300 টাকা রাখবো। দেখেন, শুধু 29,300 টাকা হলে আপনারা বিছনের এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। জি, ভিডিওটা বেশি করে শেয়ার করুন, সৌভাগ্যবান দুইজন কিন্তু পেয়ে যাবেন রাইস কুকার। একদম আমরা ভিডিওতে দেখাই দেব যে পাবে, তাই তো? জি জি জি, অবশ্যই। আচ্ছা, এই দেখেন আরেকটা আকর্ষণীয় ফ্রিজ আছে, দেখেন লালের ভিতর। আমি আগে ফ্রিজটা দেখাই, কালারটা আপনারা দেখেন একদম নতুন আসছে, কিন্তু একদম আপডেট কালার, এটা কিন্তু সব শোরুমে পাবেন না। হ্যাঁ, সো তারপরে আপনারা প্রাইজে যাই। ফ্রিজটা কত সুন্দর। জি, অনেক সুন্দর। ফ্রিজটা কিন্তু বড় অনেক, আপনারা দেখেন কত বড়, দেখছেন? অনেক বড় ফ্রিজ। এটা নরমাল, অনেক সুন্দর এই ফ্রিজটা। এটা হলো গ্লাস ডোরের ফ্রিজ। হ্যাঁ, অনেক সুন্দর চমৎকার একটা ফ্রিজ। এটার এমআরপি হলো 36,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 29,500 টাকা। 29,500 টাকা। সো 29,500 টাকা আপনি এই যে ওয়েবসাইট দেখে ডিসকাউন্টটা দিয়ে তারপর প্রাইসটা নিয়ে যায়। হলো ভাই, আপনারা যাদের এই ফ্রিজটা প্রয়োজন আপনারা এটা নিয়েন ভাই, দেখলে অসাম লাগবে ভাই। তারপরে কি বললেন? পরবর্তীতে ভাই 3 in 1 ভাই, 3 in 1। আচ্ছা, এটা কেমনে ভাই 3 in 1? এই যে দেখেন, বাসা কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না। দেখি। জি জি, ড্রেসিং টেবিল লাগবে। এই তো ঠিকই তো ভাই,
আর আর ওই যে এমন এত চমৎকার ফ্রিজ বাসা কিন্তু শোভাবর্ধক মানে ডেকোরেটর হিসেবে কাজ করবে, ডেকোরেশন আর হিসেবে ফ্রিজ হিসেবে তো ইউজ করবে, ফ্রিজ হিসেবে তাহলে মানে 3 in 1। আচ্ছা আচ্ছা, মানে এক তো হলো ড্রেসিং টেবিল, জি জি, আর দ্বিতীয় হলো ফ্রিজ, আর তৃতীয় হলো সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ, সব বাসায়, হ্যাঁ বাসায় এটা আপনি ডেকোরেশন হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা, আমরা এটা দেখাই। ও এটা কি 50-50 বলা যায় নাকি? 50-50 বিশনের ম্যাক্সিমাম ফ্রিজ 50-50, হ্যাঁ। জি, এটার উপরে ডিপ, নিচে 222 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা কি 222 লিটারের ফ্রিজ? জি 222 লিটারের ফ্রিজ, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে, ভার্জিন প্লাস্টিক। প্লাস্টিকটা কিন্তু কোথাও ইউজ করা হয়নি। আচ্ছা, প্লাস্টিকটা কিন্তু একদম 100% ভার্জিন প্লাস্টিক। ও আচ্ছা আচ্ছা, একদম নতুন প্লাস্টিক আর কি। জি জি, একদম নতুন প্লাস্টিক। আচ্ছা, সো এটার প্রাইস কত আসবে? এটা 39,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। এটা কি 31,500 টাকা? জি জি, 31,500। তো দেখেন 31,500 টাকা হলে আপনারা এই ফ্রিজটা আর আরেকটু মনে করে যে যারা মানে ফ্রিজ নেওয়ার ইচ্ছা আছে, খুব দ্রুত ওরা করে দেন, ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। ও, ডেলিভারি তো ফ্রি আছে। জি জি, 10 জন, সৌভাগ্যবান 10 জন। এটাও তো ওই যে আপনার মিরর ফ্রিজ 3 in 1। এটা মনে মডেলটা একটু চেঞ্জ আছে না? জি জি, এটা হলো 200 লিটারের মিরর পার্পল, এটা খুবই চমৎকার। এটাও এটাও কি 50-50 না? এটাও 50। দেখেন এটাও কিন্তু 50-50 একটা ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু বাজেটেবল ফ্রিজ। দেখেন এটা আমার হলো 37,900, আমরা 20% ছাড় দিয়ে রাখবো 30,300 টাকা মাত্র। 30,300 টাকা? 300। তো দেখেন বলছিলই কিন্তু যে 25 থেকে 30,000 এর মধ্যে সবার পছন্দের ফ্রিজ হয়ে যাবে। তো দেখেন 30,300 টাকা, কত আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। তারপরে ভাই পাশেরটা কত লিটারের? 238 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন উপরে নরমাল, আচ্ছা নিচে ডিপ কিন্তু। ও আচ্ছা, এটা আবার কি ড্রয়ার ফ্রিজ? জি, ড্রয়ার ফ্রিজ। এটা নিচে কি আছে? এটা হচ্ছে ডিপ না? জি জি, ডিপ। একটাতে মাছ রাখবেন, একটাতে মুরগি, একটাতে গরু গোস, আর একটাতে ইলিশ মাছ। মানে পুরো মাছের আলাদা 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 আলাদা। কিন্তু আপনি দেখেন এটা খুবই মজবুত কিন্তু। দেখেন ভাই ভাঙবে না? না কই, আমি তো ফেলেই দিলাম। দেখেন আবার এই যে ভিতরে কিন্তু অনেক ওজনের 5 কেজি ওজনের একটা ইউ আছে। দেখেন তারপরে কিন্তু দেখেন ফ্রিজে কিছু হয়নি। মানে অনেকে চিন্তা করতেছে বাচ্চা এই যে ফ্রিজ খোলার সময় যখন টান দিয়ে নি খাবার সহ ফেলে দেয়, ফেলে দিলে কিছু হবে না কিন্তু। দেখেন আচ্ছা, সো এটা কিন্তু আরএফএল এর প্লাস্টিক, মানে কোয়ালিটি নিয়ে ভাই কোনো কম্প্রোমাইজ ভাই। এটা কিন্তু আরএফএল এর প্লাস্টিক, বুঝতে হইবো। আচ্ছা ভাই, এটার প্রাইস কত আসে? এটা 40,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,300 টাকা মাত্র। এত বড় ফ্রিজ 32,300 টাকা? জি। আর দেখেন এই যে গোল্ডেন শেপটা না ভাই, হ্যাঁ এটা কালারটা খুবই চমৎকার আছে। এটাও কিন্তু মিরর, হ্যাঁ এই যে দেখেন এটাও মিরর। এই যে আমি একবার দেখেন, এই মানে আমি কিন্তু বাসায় চুল আছড়াই নাই, শোরুমে এসে মানে ড্রেসিং টেবিল তো শোরুমে। জি, এই যে আরেকটা মিরর, আরেকটা মিরর ভাই, মানে ভীষণের এই কালারের কালারগুলো সুন্দর, এই মিররটা অনেক সুন্দর। ও এটা তো আরো বড়, এটা কিন্তু চারটা, অনেক বড় ভাই। 1 2 3 চারটা থাক কিন্তু। হ্যাঁ আপনারা দেখেন নিচে নরমাল, দেখেন নিচে নরমাল, অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস কত আসে ভাই? এটার প্রাইস হলো 42,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,700 টাকা। এটা কত লিটারের? এটা 262 লিটার, এটা গ্রস ভলিউম হলো 271 লিটার। 262 লিটারের ফ্রিজ, আপনারা বুঝতে পারছেন, বিশাল বড় ফ্রিজ। এখানে কিন্তু যে লিটারটা বলছে না, আপনি ফ্রিজটাকে শোয়াই দিয়ে 1 লিটার করে মাপ দিয়ে নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, 262 লিটার পানি দুটোটা নরমাল এবং ডিপে মিলিয়ে ধরে কিনা, যদি না হয় কিন্তু আপনি মামলা ভোক্তা অধিকারী হিসেবে আপনি একজন ভোক্তা হিসেবে মামলা করতে পারবেন। আগে করবেন আমার নামে, তারপরে কোম্পানি নামে করেন, অসুবিধা নেই। জি। পরবর্তীতে ভাই যারা ডিপ কিনবে নাকি নরমাল, মানে ডিপও দরকার আবার নরমালও দরকার, তারা কনফিউশনে আছেন কোনটা নেবেন আসলে। তাদের জন্য সলিউশন কিন্তু এই বিষয়ে এই ফ্রিজটা দেখেন ভাই, না দেখলে ভাই বুঝবেন না। সরাসরি আসেন, সবাই কিন্তু আমন্ত্রিত ভাই। জি জি, সবাই ভাই দেখেন আমি কত নিচে, এই ফ্রিজ কত উঁচা দেখেন, হাত দিয়ে উপরে লাগল পাই না। এটা ডিপটা দেখেন ভাই, ডিপ বিশাল বড়। ডিপ কিন্তু কিনতে হবে না ভাই, ডিপ ফ্রিজ কখনোই লাগবে না এটা কিনলে। এটা নরমালটা দেখেন কত প্রিমিয়াম ভাই। এটা কত লিটারের ফ্রিজ? এত বড়, 356 লিটার, মানে 356 লিটার পানি রাখতে পারবেন এটাতে। 356 লিটার পানি? জি জি, তো দেখেন 356 লিটারের ফ্রিজ এটা। আর গ্রস ভলিউম হলো 375 লিটার। আর কালারটা দেখছেন ভাই, কালারটা এটাও কিন্তু আপনার মিরর। হ্যাঁ এই দেখেন এটা মিরর, এবং এই যে ডিজাইনটা, এই শেপটা, ফ্রিজটাকে ডিজিটাল ফ্রিজ আরো গর্জিয়াস করছে ফ্রিজ লুকিংটা। হ্যাঁ, এটা প্রাইস কত আসে? এটা প্রাইস হলো 52,900, আমরা ছাড় দিয়ে রাখবো হলো মাত্র 42,300 টাকা। 42,300 টাকা। তাহলে কত টাকা ছাড় পাইছেন আমি একটু হিসাব করে বুঝাই। 52,900 মাইনাস 42,300, 10,600 টাকা ছাড়। 10,600 টাকা ছাড় ফ্রিজে, আপনারা বুঝতে পারছেন। আরেকটা অফার করে দেই মাঝখানে, আমি ভিডিও তো শুরুর দিকেই তো বলতে চাই না, মানে না হলে ভিডিওটা দেখবে না, মানে ভিডিও যত দেখবে ততই অফার পাবে, বুঝছেন। আরেকটা অফার হলো কেউ যদি আইসা কানে কানে বলে, তাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে। ও আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে। আইসা বলবেন ভাই আমি অমুক চ্যানেল দেখে আসছে, কানে কানে বলবেন, দেখবেন গোপন একটা ডিসকাউন্ট থাকবে। গোপন একটা ডিসকাউন্ট, জি। আচ্ছা, এটা কত লিটার ভাই? এই ফ্রিজটা তো সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ, এটা 305 লিটারের ফ্রিজ। এটার মধ্যে মিরর अवेलेबल আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার अवेलेबल আছে। জাস্ট আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন, 952 নাম্বারটা আমার, ওই নম্বরে ফোন নক দিবেন, ইনশাআল্লাহ আমি
কালার দেখাই দেবো, কোনো অসুবিধা নেই। জোস একটা ফ্রিজ, এটাও কিন্তু অনেক জায়গা, হ্যাঁ 50-50 ফ্রিজ কিন্তু এটা, আপনারা খেয়াল রাখেন পুরো 50-50 ফ্রিজ। সো এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার এমআরপি হলো 46,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 36,900 টাকা। 36,900 টাকা, জি দেখেন 36,900 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। আমরা কিন্তু স্মার্ট যুগে চলে আসছি কিন্তু, এই যে স্মার্ট যুগের স্মার্ট, এই যে স্মার্ট যুগের স্মার্ট ফ্রিজ, টাচ সিস্টেম, টোটালি টাচ সিস্টেম ফ্রিজ। আবার ফ্রিজটা একটু লুকটা দেখান ভাই, ভাই একবার মানে নতুন কালার ভাই, কালারের কোনো অভাব নাই ভাই। এটা কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাই নাই, দেখেন কিন্তু দেখাই নেই ভাই। জি এটাও ডিপ কিন্তু দেখেন, এই যে দেখেন ভাই আরেকবার ফেলবো, হ্যাঁ আরেকবার একটু দেখাই দেন দর্শকদের। তো দেখছেন ভাই কিছু হয় না, দেখেন ভাই কিচ্ছু হবে না, কিছুই হবে না। আরেকবার দেখাই দিচ্ছি, দেন 4টা আর কিন্তু এটা হলো ভীষণের ফ্রিজ, বুঝতে হবে, জি বুঝতে হবে। 252 লিটার এটা। আরে আমি একটু ডিপটা দেখাই। হ্যাঁ এটা নরমাল, নিচে ডিপ উপরে নরমাল। আচ্ছা উপরে আছে খুবই প্রিমিয়াম কিন্তু, আবার ভিতরেও কন্ট্রোল করার সিস্টেম আছে, দেখছেন অনেক কোম্পানি দেখা যায় শুধু টাচেই কন্ট্রোল করা হয়, টাচে যারা বুঝবে না তারা কিন্তু নরমাল এইভাবে ম্যানুয়ালিও কন্ট্রোল করতে পারবে, ম্যানুয়াল করতে পারবে। এটা প্রাইস কত আছে ভাই? হলো 42,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,000 টাকা। এটা কি 34,000 টাকা? মাত্র 34,000 ডিজিটাল ফ্রিজ পেয়ে যাবেন। তো দেখেন শুধু 34,500 টাকা ডিজিটাল ফ্রিজ পেয়ে যাবেন, অসাম একটা ফ্রিজ। তারপরে আরেকটা মিডল আমার পছন্দের ফ্রিজ, এই কালারটা আর কি, কালার ভাই দেখেন ভাই এত চমৎকার, যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে, যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে। জি দেখেন 217 লিটার একসাথে দেখাইবেন, দেখেন 4টা থাক কিন্তু, 4টা থাক। আবার এখানে কিন্তু এই যে এগুলো খুব মজবুত ভাই, এখানেও আপনারা ছোটখাটো আইটেম অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে। এটার প্রাইস কত আসে ভাই? এটার প্রাইস মাত্র 38,400 টাকা। ভাই আমি আসলে চিন্তা করি এই ফ্রিজটার দাম কেন কোম্পানি এত কম দিল, এটা ফ্রিজটা মিনিমাম আর 1,000 টাকা বেশি আছে। এই ফ্রিজটা অনেক সুন্দর কিন্তু, জি এটা 38,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,700। 30,700 মাত্র 30,700 টাকা। 30,700 4টা থাক কিন্তু, দেখেন ডিপটা থাক, ডিপেই 4টা থাক, আপনারা বুঝছেন? জি মানে এটা আসলে কোম্পানি কি জন্য কমাই দিয়েছে আমি আসলে জানি না। আচ্ছা তারপরে হয়তো আরেকটা আকর্ষণীয় ফ্রিজ দেখেন, কালারগুলো দেখেন, এটাও কিন্তু 4টা থাক ডিপে, এটাও 4টা থাকে, খোলার আগে বলে দিলাম 4টা থাকে। ভাই জানেন ভাই ভিডিও করতে ভাই মুখস্থ হয়ে গেছে সব ফ্রিজ আমার মুখস্থ হয়ে গেছে। দেখেন এটার এমআরপি হলো আপনার 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500। এটা 31,500 টাকা। আর এটা কত আসে? এটা আসে হলো 30,700 টাকা মতো। 30,700 টাকা, 31,500 টাকা। জি তো আপনাদের যে ফ্রিজটা প্রয়োজন আপনারা নিতে পারেন, একই রকমের ফ্রিজ, শুধু মডেলটা চেঞ্জ। এটা হলো না, এটা হলো 217 লিটার আর এটা হলো 240 লিটার। ও আচ্ছা এটা একটু বড়, হ্যাঁ একটু বড় হ্যাঁ। আচ্ছা তারপরে আমরা এখানে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ দেখেন, খুবই চমৎকার, এই দেখেন জোস একটা ফ্রিজ। জায়গা আছে ভাই, ভীষণের ফ্রিজে অনেক জায়গা নিয়ে কোনো কম্প্রোমাইজ করে নেই। এটা প্রাইস কত আসবে? এটা 280 লিটার, গ্রস ভলিউম হলো 290 লিটার। 290 লিটার। এমআরপি হলো 44,500, ডিসকাউন্ট প্রাইস 35,600 টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার अवेलेबल আছে বর্তমানে এখনই। এটার মধ্যে কি দুইটা কালার আছে? এটার মধ্যে তিনটা কালার আছে ভাই। আচ্ছা এটার মধ্যে আরো তিনটা কালার আছে, কিন্তু এইটার কালারটা তো ভাই একলাই যথেষ্ট ভাই, একের ভিতরে 10। জি যারা কালার বেশি পছন্দ করেন তারা তাড়াতাড়ি নক দিয়ে, আর ডেলিভারি যারা ফ্রি নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে নিতে পারেন। এবার আমরা আপনাদের যে ফ্রিজটা দেখাবো ভাই, যেটা আসলে স্বপ্নের ফ্রিজ, অনেকে স্বপ্ন থাকে আমরা ডাবল ডোর ফ্রিজ কিনবো, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিরা আসলে হয়তো বাজেটে মিলাইতে পারে না, কারণ ডাবল ডোর একটা ফ্রিজ নিতে গেলে দেখা যায় 1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা দিয়ে হয়তো ফ্রিজ কেনা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে একদম জলের দামে ফলের রস দিয়ে এই ফ্রিজটার দাম কমিয়ে দিয়ে মাত্র রাখবো, কত রাখবো ভাই আপনি বলেন? ভাই আপনারা বলছেন যে এটা হিউজ দাম দিয়ে দিবেন, একদম হিউজ, এত পরিমাণ ডিসকাউন্ট দিব কল্পনাও করতে পারবেন না। কত? 30,000। মানে কি ফ্রিজের দাম 30,000? না কমাই দিব ভাই, কমাই দিবেন। 1 লাখ টাকার ফ্রিজ দাম কমাই দিয়ে রাখবো মাত্র 67,000 টাকা। 67,000 টাকা? জি মাত্র 67,000 টাকা। একটু কমাই দেওয়া যায় না? না ভাই এটাই ফিক্সড প্রাইস, এটাতে কোনো লাভ লস নাই ভাই, এটা হলো প্রচার। আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে সব প্রোডাক্টই পেয়ে যাবেন একদম জলের দামে ফলের রস। আর আমাদের লোকেশনটা হলো ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদেরকে নক করেন অবশ্যই আমরা হেল্প করে নিয়ে আসবো। আপনার যা জনপদের মোড়ে আসেন আমাদের কল দেন, ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। যাত্রাবাড়ি আসেন, সায়দাবাদ আসেন, কোনো অসুবিধা নেই, বা ধলপুর কমিউনিটির সামনে আসেন, কমিউনিটি সেন্টারের সামনে, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, জাস্ট একটা ফোন দিবেন। ওকে থ্যাংক ইউ সো মাচ ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।